কত পার্সেন্ট দিচ্ছেন? 21%। 21%। তো 21% ডিসকাউন্ট দিয়ে আমরা 21300 টাকা রাখছি। ও মাত্র 21300 টাকা ওয়ালটনের প্রাইস শুরু হচ্ছে আজকে। জি, জিডিইএল ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, 316 লিটারের একটা ফ্রিজ, যেটাকে আসলে জাতীয় কালার বলা থাকে সবাই, রাইট, জাতীয় ডিজাইন বলে থাকে। আপনার চ্যানেল থেকে আসলে আলোচনা সাপেক্ষে আমি বাড়িয়ে দেব। কত পার্সেন্ট বাড়িয়ে দেব এটা আমি বলছি না, তবে বাড়াই দিবেন, তবে 100% আমি বাড়াই দেব। আমার যতটুকু সম্ভব আমি সর্বোচ্চটা দেব। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন। আর যে যেখান থেকে দেখছেন, দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন, সবাইকে সময়ের প্রয়াস পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। ওকে ভাইয়া, আজকে আপনার মতো সুন্দর অনেকগুলো ফ্রিজ নিয়ে দাঁড়িয়ে আছেন। আজকে এই মুহূর্তে ওয়ালটনের সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? আলহামদুলিল্লাহ, শীতের অফার আসলে গরম, শীতের দিনে আসলে গরম অফার চলছে, তো আমরা 21% ডিসকাউন্ট। মানে এখন তো কাপো কাপো শীত চলতেছে, একদম সত্য প্রভাব চলতেছে, কাফা কাফাই আসলে, মানে হট হট ই চলবে, ডিসকাউন্ট চলবে। রাইট, কত পার্সেন্ট দিচ্ছেন? 21%। 21%। ওকে, আমরা তাহলে বিস্তারিত ভিডিওতে চলে যাই। তার আগে আপনি বলবেন আপনার লোকেশনটা কোথায় আছে? রাইট, আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে বরাবর মতোই পেয়ে যান আপনারা জলের দামে ফলের রস। এটার লোকেশন হচ্ছে গিয়ে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে, বউবাজারের মুখে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে ফ্রিজ দেখা শুরু করি। অনেকগুলো কিউট কিউট ফ্রিজ রেখেছেন, আচ্ছা কোথা থেকে শুরু করবো বলেন? আমি সবসময় ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমি ছোট ফ্রিজটা দিয়ে শুরু করছি। যে ফ্রিজটা মডেল হচ্ছে 1B6 GDEL 132 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা, সব থেকে ছোট যে ফ্রিজটা আর কি, সিএফটি তে কনভার্ট করলে আর সিএফটি হয়। আচ্ছা, চমৎকার একটা ফ্রিজ। ওয়ালটনের প্রত্যেকটা কালারগুলো খুব সুন্দর। যে ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান হয়ে থাকে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর ডোর সার্ভিস। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা হচ্ছে যে বারবার আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলছি না, যেহেতু ভিডিও। জি জি, দেখ এটা 50-50 না ভাইয়া? হ্যাঁ, 50-50 ধরা যায়, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে তাহলে? এটার প্রাইস হচ্ছে 26990, তো 21% ডিসকাউন্ট দিয়ে আমরা 21300 টাকা রাখছি। ও মাত্র 21300 টাকা ওয়ালটনের প্রাইস শুরু হচ্ছে আজকে। জি, আচ্ছা, এরপরে কোনটা আছে? এরপর দেখাবো আমি আরেকটা ফ্রিজ। এর পরবর্তী যে ফ্রিজটা, এটার মডেল হচ্ছে 1D4 GDEL 157 লিটারের একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে 9 সিএফটি হয়। খুবই চমৎকার কালারফুল একটা ফ্রিজ। জি, আচ্ছা, ভিতর পাশটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে যে আপনাদের উপরে ডিপ নিচে নরমাল, ডিপটা একটু ছোট, এটা মনে সম্ভবত 40-60 এরকম নাকি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার একটা ফ্রিজ। এটা প্রাইসটা কত আসছে? এটার প্রাইস হচ্ছে 28990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 22900 টাকা। 22900 টাকা, 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে। আমরা 100% কপার কন্ডেন্সার এবং R600 এ গ্যাস ইউজ করা হয়েছে প্রত্যেকটা ওয়ালটন ফ্রিজে। আচ্ছা, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা ওয়ালটন আসলে যেটা থেকে ইনভার্টার টেকনোলজি এবং ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে। তো ওই মডেলটা হচ্ছে 2S2 GDEL ইনভার্টার, 282 লিটারের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজির এবং কালারফুল একটা ফ্রিজ, 50-50 এর একটা ফ্রিজ। যারা মিডিয়াম পরিবার তারা এই ফ্রিজটা নিতে পারে। ওকে, এটা হচ্ছে 50-50 উপরে ডিপ নিচে নরমাল নাকি? জি জি, দেখতে পাচ্ছেন উপরে ডিপ নিচে নরমাল। জি, ওকে। এটার এমআরপি হচ্ছে আপনার 43990, অর্থাৎ 44000 থেকে 10 টাকা কম। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 34800 টাকা। 34800 টাকায় 14 সিফটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে কোনটা আছে? এরপরে দেখাবো আমরা আসলে 2.5 মডেল GDEL ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, 316 লিটারের একটা ফ্রিজ, যেটাকে আসলে জাতীয় কালার বলা থাকে সবাই, রাইট, জাতীয় ডিজাইন বলে থাকে। 50-50 এর একটা ফ্রিজ, 316 লিটারের একটা ফ্রিজ। 316 লিটার, জি, আচ্ছা, কালারফুল একটা ইনভার্টার টেকনোলজি দেয়া আছে। ইনভার্টার টেকনোলজি। ওকে, উপরে ডিপ নিচে নরমাল, 50-50, খুবই চমৎকার কেসগুলো দেয়া আছে এখানে। জি, আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে তাহলে ভাইয়া? এটা হচ্ছে 45490, তো 21% ডিসকাউন্ট দিয়ে প্রায় 36000 টাকার মতো আসে। 36000 টাকা, জি, আচ্ছা, 36000 টাকা। এরপরে কোনটা আছে? এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, যাদের আসলে ডিপ বড় চাই, নরমালও চাই, ডিপও চাই, তো সেই ক্ষেত্রে আসলে এই ফ্রিজটা নিতে পারেন। 50-50 একটা ফ্রিজ, ওয়ালটনের মধ্যে। এটা ডোর ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখেন, মানে অস্থির একটা ডিজাইন। অস্থির একটা ডিজাইন, আসলে ডিজাইনের জন্য চলে। এছাড়া আপনার কালারফুল বিভিন্ন কালার হয়ে থাকে, আমাদের অন্যান্য কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে মডেলের কালার কি হবে? 2-3টা করে হবে? জি, 2-3টা করে ইনশাআল্লাহ আমাদের কাছে अवेलेबल আছে। এছাড়াও যদি না থাকে আমরা 2-1 দিন সময় নেই, আচ্ছা আচ্ছা, এরপর আমরা দিতে পারেন। ওকে, তো 3D7 GDEL 347 লিটারের একটা ফ্রিজ, আপনারা বলার সুবিধার্থে 3D7 বললেও হবে। এছাড়া 347 লিটার, অর্থাৎ আমি যেভাবে বলছি এই লিটারটা বললে আমাদের সুবিধা হবে বলতে। আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, এটা প্রাইসটা কত আসছে একটু বলবেন? আমরা ভিতরে দেখি। অবশ্যই অবশ্যই, ভিতর পাশটা একটু দেখাই, বিশাল গভীরতা। ও, ভিতরে অনেক স্পেস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে যে আপনার
50-50 নিচে ডিপ ইয়ার নিচে নরমাল উপরে ডিপ। হ্যাঁ ড্রায়ার ফ্রিজ ও এর ডিপো লাইট আছে নাকি ভাই? এটার আরেকটা মাহাত্ম্য হচ্ছে উপরে আসলে লাইট আছে, নিচে লাইট আছে, অর্থাৎ ডিপো লাইট নরমালও লাইট, বিশাল গভীরতা। যারা আসলে ডিপের জন্য বড় ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা প্রাইসটা কত আসছে? এটার এমআরপি হচ্ছে 48690, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 38500 টাকা। 38500 টাকা মাত্র 38500 টাকায়। আচ্ছা এরপরে কোনটা আছে? এরপরে দেখাবো আমরা নন পোস্টে ফ্রিজ। যারা নিতে চান আসলে বড়র মধ্যে নন পোস্টে ফ্রিজ খোঁজেন তাদের জন্য এই ফ্রিজটা। এটা মডেল হচ্ছে 3S6 GDEL 386 লিটারের একটা ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সমানই থাকছে। আচ্ছা ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি, এটা কিন্তু ডোরের এটা খুব ভালো। যদিও ওয়ালটন ফ্রিজে আসলে তেমন বরফ জমে না, তুষার বরফ। যারা একেবারে আসলে আছে একদম নন ফ্রস্ট, উপরে আছে ডিপ, নিচে নরমাল। নরমাল অনেক স্পেস আছে। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া? এটার এমআরপি হচ্ছে আপনার 60990, 21% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি 48200। 48200 রাইট। আচ্ছা এরপরে কোনটা আছে? এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 3A5 380 লিটারের মুনস্টার ফ্রিজ বলে আমি থাকি আসলে। ওয়ালটনের মানে আমি সবসময় বলে থাকি মুনস্টার ফ্রিজ সবথেকে যে বড় ফ্রিজটা 21 CFT বলে থাকে, অথবা 380 লিটার যেভাবেই বলেন। 3D প্রিন্টের এই ফ্রিজটা ইনভার্টার টেকনোলজি। ওয়ালটনের অধিকাংশ ফ্রিজে আসলে ওয়ালটন ইনভার্টার টেকনোলজি হয়ে থাকে। এটা প্রাইসটা কত আসছে একটু বলবেন? আমরা ভিতর পাশটা একটু দেখাই ভাই। ভিতরে যে টেম্পার গ্লাসটা দেয়া আছে ডিপে, হ্যাঁ এটা কি ভেঙে রেখে যাওয়ার পসিবিলিটি না? আছে? না, এগুলোর টেম্পার গ্লাস আসলে ভেঙে যাওয়ার মানেই হয় না। আচ্ছা কালারটা আসলে অসাম একটা কালার, অসাম একটা কালার। এটা হচ্ছে যে 60/40। এছাড়া অন্যান্য কালারও যারা আসলে পছন্দ করে থাকেন, ডিডি তো আছেই, ব্ল্যাক কালার হয়ে থাকে। এছাড়া 3D প্রিন্টের অন্যান্য কালারও আছে। প্রত্যেকটা কালারে দুই তিনটা করে হবে রাইট। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আপনাদের সাহায্য করব। এটাও ইনভার্টার টেকনোলজি দেয়া আছে। এটা প্রাইসটা কত আসছে ভাই? এটার প্রাইসটা হচ্ছে, এটার এমআরপি হচ্ছে আপনার 51690, তো 21% ডিসকাউন্ট দিয়ে আমরা 40900 টাকা রাখছি। 40900 টাকা 900 টাকা রাখছি। ওকে এরপরে কোনটা আছে? এরপরে আমি দেখাবো ওই ফ্রিজটাই যেটা 3A5 কিছুক্ষণ আগে দেখাইছি 380 লিটারের। এটা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা ডিজিটাল ডিসপ্লে যে এখানে দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে আপনাদের সেট লেম বুস্ট কলিং সুপার লক। এখানে এক দুই যতই রাখতে চান আপনি এখানে ডিজিটাল পদ্ধতিতে রাখতে পারবেন। 380 লিটারের একটা ফ্রিজ, 380 লিটারের ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটাই এমন হয়ে থাকে। আচ্ছা ডোরের ডিজাইনটা কিন্তু মানে ফুললি ব্ল্যাক নাইটের মধ্যে আরেকটা একদম বেঞ্জিং রিং স্তর একটা দেওয়া আছে ভিতরে, বেঞ্জিং রিং স্তর আর কি। এটা ওকে আমরা একটা ভিতরে খুলে থেকে এটা 50-50 না? না 50-50 না, এটা 45-55 এর একটা ফ্রিজ। আচ্ছা চমৎকার, উপরে ডিপ নিচে নরমাল, চমৎকার কোয়ালিটি। এটা প্রাইসটা কত আসছে? এটা এমআরপি হচ্ছে আপনার কোম্পানি প্রাইস যেটা 53290, আমরা 15% ডিসকাউন্ট দিয়ে রাখছি 45300। বাট আপনার চ্যানেল থেকে আসলে আলোচনা সাপেক্ষে আমি বাড়িয়ে দেব। কত পার্সেন্ট বাড়িয়ে দেব এটা আমি বলছি না, তবে বাড়াই দিবেন। তবে 100% আমি বাড়াইয়ে দিব। আমার যতটুকু সম্ভব আমি সর্বোচ্চটা দিব। তারপর ভাই কোনটা আছে? এরপর আমি দেখাবো BCFT এর একটা ফ্রিজ যেটার মডেল হচ্ছে 3D8 GDEL ইনভার্টার 348 লিটারের একটা ফ্রিজ। 380 এর পরে যে ফ্রিজটা আপনারা নিতে চান সেটা হচ্ছে 348 লিটার, 348 লিটার BCFT। আচ্ছা আচ্ছা হ্যাঁ, BCFT এর এই ফ্রিজ একই গ্রাফিক্স এর আমি কিছুক্ষণ আগে দেখাইছি, যে গ্রাফিক্সটা আসলে অধিকাংশ মানুষেরই পছন্দ রাইট, খুবই চমৎকার একটা গ্রাফিক্স। এছাড়াও আপনারা বলে থাকেন GDX GDEL GDSS বিভিন্ন সিরিজের হয়ে থাকে। আপনারা যেটা একটু ভিতরে খুলে দেখি, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ, ডিপ হচ্ছে যে হিউজ স্পেস। আপনাদের আলাদা হয়তো কোনো ডিপ ফ্রিজ প্রয়োজন নেই যদি ফ্যামিলিতে 10-12 জন মেম্বারও থাকে। যেটা BCFT এর একটা ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ, আসলে 50-50 ধরা যায়। আচ্ছা এটা প্রাইসটা কত? এটার কোম্পানি প্রাইস হচ্ছে 49190, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 38900, মাত্র 38900। চমৎকার। এরপরে কোনটা আছে? এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, সবথেকে রানিং একটা ফ্রিজ, যারা একদম কালারফুল একটা ফ্রিজ দেখতে পারেন। 3X7 GDEL বড় ফ্যামিলির জন্য নেয়, আসলে মধ্য ফ্যামিলির জন্য যে ফ্রিজটা নেয় 307 লিটার একটা ফ্রিজ। এছাড়াও আপনারা বলতে পারবেন 3X7। আচ্ছা আচ্ছা, একদম 50-50 এর একটা ফ্রিজ। কালারটা মনে হয় একদম নতুন আসছে নাকি ভাইয়া? কালারটা নতুনই ধরা যায়, আমাদের মাসখানেক ধরে এই কালারটা আমরা চলছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মানে ভালো লাগছে অনেক। জি, এছাড়া জোরে জোরে ডিজাইন দেয়া আছে। রাইট, ওকে ভিতরে খুলে দেখি। হ্যাঁ অবশ্যই। ভিতরে হচ্ছে যে উপরে ডিপ নিচে নরমাল। ফ্রিজগুলো কিন্তু খুবই বড়, ডিপগুলোর সাইজটা অনেক বড় ভিতরে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা প্রাইসটা কত আসছে তাহলে ভাইয়া? এটার এমআরপি হচ্ছে 45490,
আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 36,000 টাকার মতো। 36,000 টাকা, রাইট, শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য। জানুয়ারি মাসে এই অফারটা চলবে ভাই। তারপরে কোনটা আছে? এরপর দেখাবো আমরা 2E0 একটা মডেল, যেটা হচ্ছে গিয়ে আপনার 250 লিটারের একটা ফ্রিজ, একদম রানিং একটা ফ্রিজ, সলিড কালারের। এই ডিজাইনটার জন্য আসলে সবথেকে বেশি চলে এই ফ্রিজটা। 50-50 একটা ফ্রিজ, যারা মধ্যম পরিবারের নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। আচ্ছা, খুবই চমৎকার। একটু দেখাই, উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই তাহলে? এটার এমআরপি হচ্ছে 41,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 32,700 টাকার মতো রাখছি। 32,700 টাকা। আচ্ছা, এরপরে ভাই কোনটা আছে? এরপর দেখাবো আমি ওয়ালটনের 10 সিএফটি এর একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 1F3GDEL 176 লিটারের একটা ফ্রিজ। ওয়ালটনের কালারগুলো ভাই এত চমৎকার কালার। ওয়ালটন বলতেই চমক, ওয়ালটন বলতেই আসলে ইন্টারেস্টিং, খুবই চমৎকার কালার। আচ্ছা, ভিতর পাশটা একটু দেখাই। উপরে ডিপ, নিচে নরমাল। এটা মাত্র আসছে তো বাইরে থেকে, তো এটা আপনারা চাইলে লাগা নিতে পারবেন। জি। আচ্ছা, এই যে উপরে ডিপ আর হচ্ছে নিচে নরমাল। প্রাইসটা তাহলে কত আসছে ভাইয়া? এটা হচ্ছে 32,490, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 25,700 টাকা। চমৎকার একটা ফ্রিজ। আচ্ছা, এরপরে কোনটা আছে? এরপরে দেখাবো ওয়ালটনের আরো একটা রানিং ফ্রিজ। আসলে ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে আসলে চমক, রানিং, সবগুলোই আমি বলে থাকি। 2B3GDEL 223 লিটার একটা ফ্রিজ, 12.5 এটা ডিজাইন কিন্তু আরেকটু ভিন্ন, একদম আরেকটু ভিন্ন, রাইট। চমৎকার করে ডিজাইন। আচ্ছা, একটু ভিতরে খুলে দেখি আমরা। একটু দেখাই। 12.5 সিফটের একটা ফ্রিজ, 12.5 সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল ডিপো লাইট আছে এবং আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। ওকে, প্রাইসটা তাহলে কত আসছে ভাই এটার? এটার এমআরপি হচ্ছে আপনার 37,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 29,900 টাকা রাখছি। 29,900 টাকা। আচ্ছা, এরপরে কোনটা আছে? এরপর দেখাবো 12 সিফটের একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 2A3GDEL 213 লিটারের একটা ফ্রিজ, যেটা 12 সিএফটি বলে আর কি। অনেক চমৎকার একটা ফ্রিজ। জি, ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্রিজ। 50-50, উপরে ডিপ, নিচে নরমাল। প্রাইসটা কত আসছে জাহিদ ভাই? এটার কোম্পানির এমআরপি হচ্ছে 34,990, 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 27,700। 27,700 টাকা। চমৎকার একটা 12 সিএফটি ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে কোনটা আছে? এরপর দেখাবো আমি নন পোস্টে ফ্রিজ, যারা ছোট্ট একটা ফ্রিজ নিতে চান, 2A7 মডেল হচ্ছে 2A7 নন পোস্টে ফ্রিজ যারা নিতে চান, 2A7 ফ্রিজের কালারটা আমার কাছে খুব ভালো লাগে ভাই, চমৎকার একটা কালার। জি, আসলে একেবারে বরফ জমবে না, কিন্তু খাবার ভালো থাকবে, এরকমটি যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল। আইস বক্স দেয়া আছে, তারপরে দুইটা তাক আছে এখানে, নন ফ্রস্ট। জি, এই যে চমৎকার। নিচে ডিপ, উপরে নরমাল। এটা হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 39,990, 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 31,600 টাকা মাত্র। 31,600 টাকা। তো জাহিদ ভাই, আজকে তো আমরা অনেকগুলো ফ্রিজ নিয়ে কথা বললাম। অনেকের ডাবল ডোর ফ্রিজ পছন্দ, এই মুহূর্তে আপনাদের এখানে ডাবল ডোরের কোন ডিসকাউন্ট চলছে? হ্যাঁ, আমাদের আসলে ডাবল ডোর, তারপর হলো গিয়ে আপনার ডিপ যারা নিতে চান, আমরা হয়তো স্থান সংকুলনের কারণে আমরা দেখাতে পারিনি, দুঃখিত। যাদের ডাবল ডোর এবং আপনার ডিপ ফ্রিজ প্রয়োজন, তারা আমাদের এই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের হেল্প করব। যেমন 3F 5F3 এবং 6A9 এই ফ্রিজগুলো আমাদের কাছে আছে। ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, ওনাদের এখানে যতগুলো ফ্রিজ আছে সবগুলো ফ্রিজে আপনারা 2-3টা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা মডেলেই। এছাড়াও যদি কারো কোনো পছন্দের মডেল থাকে, কোম্পানিতে থাকলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আপনারা সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি করছেন? আমরা আসলে সারা বাংলাদেশে কুরিয়ার পয়েন্ট, সুন্দরবন কুরিয়ার পয়েন্টে আমরা পৌঁছে দিই। মানে সারা বাংলাদেশ ডেলিভারি করা পসিবল তো নাকি? হ্যাঁ, রাইট। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যে যেখান থেকে অর্ডার করবেন, অথবা দেশ কিংবা বিদেশে, দেশের বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন নিতে পারবেন কুরিয়ার পয়েন্ট, সুন্দরবন কুরিয়ার পয়েন্ট থেকে আর কি। এটা কস্টিংটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে তো হোম ডেলিভারি হবে? হোম ডেলিভারি হবে, তবে ওই যে ক্যারিং খরচটা ওনাদের আর কি। আচ্ছা, ওকে প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। তারপরে যারা শপে এসে পারচেজ করবেন, ভাইয়া লোকেশনটা লাস্ট বলে দিবেন।